হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের এই ছোট ভিডিওটা মূলত মানে এসি কেন্দ্রিক হবে, মানে এয়ার কন্ডিশনার। তো এইখানে আমি একটা বাসায় আসছি আর কি ঘুরতে। তো এইখানে একটা সিঙ্গার এসি দেখছি, ইনভার্টার এসি দেখতে পাচ্ছেন আপনারা। এটা মেবি 1.5 টন। হ্যাঁ, আমি এসি দেখাবো আর কি মেইনলি, আশেপাশে যতগুলো দেখা যায়। আর যেটা তার স্পষ্ট, এটা হলো ওই যে আপনার ভীষণ এসি ঠান্ডা ঠান্ডা চিল। ভীষণ এসি কমায় রাখে বিল। আর এই যে এই পাশে এটা হলো হায়ার এসি, আপনার ওই যে কালারটা দেখেই বুঝতে পারছেন। এইটা যতদূর সম্ভব 1 টন। আর ওই যে ওই পাশে যেখানে এই যে দুইটা দেখতে পাচ্ছেন মাঝখানে, আমার ভিডিওর মাঝখানে। তো এইটা উপরেরটা 1.5 টন আর নিচেরটা 1 টন বোঝা যাচ্ছে। এটা আগের তিনটার চাইতে ভিন্ন ব্র্যান্ড, এটা আমি দেখে বুঝতে পারছি। হয়তো নিচেরটা উপরেরটা প্রাইস না, সেম না, দুইটা আলাদা ব্র্যান্ড। তো উপরেরটা মেবি ক্যারিয়ার কিছু একটা হতে পারে, নিচেরটা মনে হচ্ছে মানে তোশিবা টাইপের কিছু একটা, ওরকম লাগতেছে আর কি কেসিং দেখে আর কি। আর ওই যে সামনে আমার ওই বারান্দার ভিতরে এইটাও হায়ার এসি। হ্যাঁ, এটাও হায়ার এসি। তো এই এসির সাথে যে প্লেন দেখা ফ্রি, এটা যে এয়ারপোর্টের একটা পাশে বিল্ডিং। তো এই যে এইখানে আরেকটা এসি দেখতে পাচ্ছেন, এটাও মেবি ওই যে ক্যারিয়ার এসি হতে পারে। হ্যাঁ, কেসিং দেখে যা বুঝি। সরি, এটা ক্যারিয়ার না, এটা হোয়াট এভার, তবে সিঙ্গার লাগতেছে, বাট সিঙ্গারও হবে না, একটু বোঝা যাচ্ছে না এই আর কি। আর এই যে এই পাশে, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো এসি এখানে। আসলে এসির অভাব নয়, যে বিল্ডিং, সাদা বিল্ডিংগুলোতে। হ্যাঁ, এখানে আসলে আমি গুনে শেষ করতে পারবো না। এই যে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা 12টা 13টা 14 15 16 17 18 ওই 19, মানে আরও আছে নিচের দিকে, হয়তো এইখান থেকে দেখা যাচ্ছে না, বুঝো 20। হ্যাঁ, তো অনেক এসি। তো মানে আমি একটা এসি ইউজের রেট দেখালাম, যে সমাজের যে পার্থক্য, যারা যে উঁচু উঁচু বিল্ডিংয়ে থাকে, হ্যাঁ, তাদের মধ্যে এসি ইউজ করার রেটটা মূলত বেশি। আর যারা মোটামুটি ওই যে নিজেরাই যেরকম ছোটোখাটো বিল্ডিং করে নিয়েছে বা ভাড়া থাকে, তারা এসি কম ইউজ করে। এই তো। আর ওই পাশে আরও দূরে দূরে কিছু দেখা যাচ্ছে, বাট ওগুলা আপনাদের এই ভিডিওতে চোখে পড়বে না। আমি একটা ওই এসি ইউজ করার রেটটা দেখালাম আর কি, যে কত পার্সেন্ট মানুষ। ওই যে এই পাশে আমি যেই বিল্ডিংটাতে আমি 2টা দেখিয়েছিলাম, ওইটা যে দেখেন ছাদে আর 3টা এসি দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো এখানে এসি আছে। আর এই তো, আর নাই, পরে হয়তো চোখে বললে আরও দেখাবো। মানে আমি দেখালাম আর কি, যে ইউজিং রেটটা আর কি, এসি কীরকম মানুষ ইউজ করে। এই তো, ভিডিও ভালো লাগলে, এই ব্লগটা ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করবেন। কিছু জানার থাকলে কমেন্ট করবেন কোন এসি ভালো। আমি তো কিছু ভিডিও দিয়েছি, আগের ভিডিওগুলো দেখবেন, এবং সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।